আসসালামু আলাইকুম দর্শক, সংগ্রাম টিভির পর্দায় আবারও আমার নিজের খামারের ভিডিও নিয়ে এসেছি। মূলত খামারের ভিডিও করার সময় কিছু কিছু দৃশ্য আমি ধারণ করে রেখেছিলাম। আমার খামার কেন্দ্রিক যেই সময়টা আমি ব্যয় করি সেগুলো নিয়ে এই ভিডিওটি। এর মধ্যে কিছু ভালো লাগার দৃশ্য আছে, ছোট্ট একটা পাখিদের 18+ ভিডিও আছে। তো কেউ মনে কিছু নেবেন না। পাখির এই ঘটনাগুলো, তাদের স্টেপ বাই স্টেপ কীভাবে আসলে একটা পাখি বড় হয়, জন্ম নেয়, ডিম ফুটে বাচ্চা হওয়া, টোটালটাই একটার পর একটা এই ভিডিওটিতে দেখিয়েছি। আর পাখি নিয়ে আমার সময় কাটানো, একটু মজা করা, সেগুলো আছে। আর এর মধ্যে বলে রেখি, আমার খামারের মধ্যে আপনারা কিছু খাঁচা দেখতে পাচ্ছেন। মূলত আমি নেক্সটে আপনাদেরকে এই ভিডিওটি নিয়ে আসছি। আমি দুটো ভিডিও করেছি খাঁচা পদ্ধতিতে বাজুরিকা পাখি পালন নিয়ে, সেই ভিডিওগুলো আসবে। তো তাদের কাছ থেকে আমি মূলত কিছু খাঁচা কিনে নিয়ে এসেছি এক্সপেরিমেন্ট করার জন্য, যে কলোনির ভেতরেই যদি আমি কিছু খাঁচা করি তাহলে কেমন প্রোডাকশন হচ্ছে, এবং খাঁচা এবং কলোনির পার্থক্যটা, তুলনামূলক পার্থক্যটা সামনাসামনি দেখানোর জন্য এগুলো কিনে আনা। তো এখন বর্তমানে আমার খামারে সেটআপ চলছে জোড়া দেওয়ার খাঁচার মধ্যে। এটা হয়তো বা কমপ্লিট হয়ে গেলে আমি একটা প্রোডাকশন আসার পরে আপনাদেরকে ভিডিও করে জানাতে পারবো। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে আমার খামারটি উপভোগ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ। দিলাম খাই তো ঠিক। ওইগুলা না বের হয়ে আসে।